শেষে কেন এই মেয়েটা তা থেকে দ্বিগুণ বয়সের লোককে বিয়ে করতে বাধ্য হলো সেটা দেখলে তো তোমরাও চমকে উঠবে। এই বুড়ো তার নতুন বউকে বাড়িতে নিয়ে এসে বলে, দেখো তোমার ভয় পাবার কোনো কারণ নেই, আর এটা আমারই বাড়ি, আর অনেক চাকর বাকর আছে। তখন মেয়েটা বলে, দেখুন স্বামী, আজকে আমার এই বাড়িতে প্রথম দিন, তাই আমি চাই যে আপনার হাত থেকে আমি এক গ্লাস পানি খাবো। আর তার নতুন বউয়ের কথা শুনে বুড়ো পানি নিতে চলে যায়। তখন মেয়েটা সুযোগ পেয়ে তার বয়ফ্রেন্ডকে কল করে বলে, তাড়াতাড়ি পেপারটাকে নিয়ে এসো। এরপরে বুড়ো তার নতুন বউকে পানি এনে দেয়। তখন মেয়েটা পানি খেয়ে বুড়োকে বলে, আমি তোমাকে বিয়ে করে অনেক খুশি। তখনই সেখানে মেয়েটার বয়ফ্রেন্ড এসে বলে, তুমি টাকার লোভে পড়ে একটা বুড়ো ভাউকে বিয়ে করে ফেললে। তখন মেয়েটা বলে, আমি ওনাকে ভালোবাসতাম তাই বিয়ে করেছি। আর মেয়েটার এই কথা শুনে তার বয়ফ্রেন্ড সেখান থেকে চলে যায়। এরপরে তারা দুজন রুমে চলে যায়। কিন্তু এরপরে এই বুড়োর সঙ্গে এমন কিছু ঘটলো যা দেখে চমকে উঠবে। তার আগে ভারত থেকে ভিডিও দেখলে লাইক করে যাও, আর বাংলাদেশ থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে নিজের দেশের নাম লিখে যাও। এরপরে সকালবেলায় যখন বুড়োর ঘুম ভাঙে তখন সে ঘরের আলমারি লকার খোলা দেখে। আসলে মেয়েটা তার বয়ফ্রেন্ডের সঙ্গে প্ল্যান করে তাকে বিয়ে করেছিল, আর সে তার সব চুরি করে নিয়ে চলে গেছে।